আব্দুল্লাহ। আব্বা কে আইছে? তোরে অনেকদিন ধরে একটা কথা কব কব করে কওয়া আসছে না। কে আইছে আব্বা? কি গো কও? আচ্ছা মনি, তুই আমার একটা সত্যি করে একটা কথা কত, তোর আগের মা ভালো ছিল নাকি তোর এই নতুন মা ভালো? আব্বা আমার আগের মা ভালো ছিল না আব্বা। আমার আগের মা শুধু মিথ্যে কথা বলতো, কখনো সত্যি কথা বলতো না, প্রচুর মিথ্যে কথা বলতো। আর আমার যে নতুন মা, আর আমার এই নতুন মা না আব্বা, মেলা ভালো, প্রচুর ভালো, কখনো মিথ্যে কথা বলে না, সবসময় সত্যি কথা বলে, প্রচুর সত্যি কথা বলে আব্বা। যা বলে না এর ঠিক তাই করে আব্বা। তাই নাকি মনি? আমি তো আরো তোরে নিয়ে মেলা টেনশনে ছিলাম যে তোর নতুন মা তোর সাথে কি ব্যবহার করে, কি আচরণ করে, কোনো খারাপ ব্যবহার করতো নাকি, এই নিয়ে তো মেলা টেনশনে ছিলাম। দেখছো আব্দুল্লাহর মা, তুমি তো আমার ছেলের নামে দুর্নাম করো, আর আমার ছেলে তোমার নামে কত সুনাম করছে। আচ্ছা মনি, তোর নতুন মারে এত ভালো মনে আসছে, আর তোর পুরন মারে অনেক খারাপ মনে আসছে, মিথ্যাবাদী মনে আসছে কেন, একটু মানে বোঝাই বলতো। আব্বা যখন আমার পুরনো মা ছিল তখন আমি বাড়ি অনেক আকাম করতাম, বাড়ি ভাঙচুর করতাম, বাজে বন্ধু বান্ধবদের সাথে অনেক আকাম করতাম, আর অনেক বাজে আড্ডা দিয়ে বেড়াতাম। কিন্তু আমার মা আমাকে বলতো তোকে খাইতে দেবো না, তোকে রাতে বাসায় থাকতে দেবো না। তারপরেও আমার মা আমাকে রাতে খুঁজে পাড়ায় পাড়ায় খুঁজতো, খুঁজে আমাকে বাসায় এনে জোর করে খাওয়াতো। আমি খাইতে চাইতাম না আব্বা, তারপরে আমাকে জোর করে খাওয়াতো। এই জন্য আমি আমার মাকে মিথ্যাবাদী বলছি। কিন্তু আমার যে নতুন মা আছে, কালকে আমি একটা গ্লাস ভেঙে ফেলেছিলাম বাড়ির, ওই গ্লাস ভাঙার কারণে আমাকে আমার মা বলছিল তোকে খাইতে দেবো না, তোকে রাতে থাকতে দেবো না। কিন্তু ঠিকই আমাকে খাইতেও দি নাই, থাকতেও দি নাই। আমি কাল থেকে কিচ্ছু খাইনি আব্বা, আমার পেটে খুব খিদে লাগছে আব্বা, আমি কাল থেকে কিচ্ছু খাইনি। ওই মা অনেক ভালো, অনেক সত্যি কথা কয় আব্বা। ক্ষমা করে দে তুই আমার, আমি আসলে বুঝতে পারিনি সৎ মার আপন মার মধ্যে পার্থক্য। জন্মদাত্রী মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। একজন মা নিজের সন্তানের জন্য নিজের সুখ শান্তি স্বপ্ন সবকিছু ত্যাগ করতেও দ্বিধা করেন না। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় মায়ের ভালোবাসার মূল্য কখনো অবহেলা করবেন না। যার মা আজও পাশে আছেন তাকে সম্মান করুন, ভালোবাসুন এবং তার কষ্টকে বুঝতে চেষ্টা করুন, কারণ পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসার নাম হলো মা।